হাই এভরিওয়ান, মাই বোন কিচেনে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজভাবে মুরগির একটি রেসিপি নিয়ে। আর আশা করছি আপনাদের কাছে আজকে আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি খেতে যেমন সুস্বাদু তেমনই হয়েছে খুবই সহজ এবং খুবই কম উপকরণে। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। এটাকে কেটে ধুয়ে খুব ভালোভাবে নিয়ে নিয়েছি। ধুয়ে আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর এখানে 5-6টা রসুনের কোয়া দিয়ে আমি এখন এটাকে মেখে ম্যারিনেশনের জন্য রেখে দিব। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব আমি 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে মাংসটা ভিতর থেকে সফট হয়ে যাবে। আর এখানে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এরকম 4টি দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি 3টি এলাচি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এগুলো থেকে একটি স্মেল বেরিয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে বেটে রেখে দিব। এবারে ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/3 পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3টি লং, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরে। এগুলো থেকে যখন একটা সুন্দর স্মেল বেরিয়ে আসলো তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা যখন এরকম লাল হয়ে আসলো তখন আমি ম্যারিনেশন করে রাখা এই মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এখন এই সব মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। এতে করে মাংসের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমার মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এতে করে মাংসের মধ্যে কোনো জল দেব না। এই পর্যায়ে এটা নিজে থেকে একটা জল উঠে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটাকে কতটা সুন্দর সফট হয়েছে। এটা আবারও এটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ম্যারিনেশন করে রাখা মাংসের পাত্রটা ধুয়ে আমি এটার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই জলে মাংসটা আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এর থেকে জলটা শুকিয়ে মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি ওই ভেজে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ভেজে বেটে রাখা মশলাটার জন্যই কিন্তু মাংসের স্বাদটা অন্যরকমভাবে সুন্দর হয় এবং খুব টেস্ট হয় খেতে, খুব মজাদার এই আজকের মাংসের রেসিপিটি। এটাকে আমি মিশিয়ে এখন বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এটা ঝোল হবে না, কষা কষা হবে, এই জন্য এখানে জলটা আমি খুব কম পরিমাণে দিলাম। এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি একদম জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে ঠিক যেমন হয়েছে খেতে হয়েছে দারুণ। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।